আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু সার্ভিস সেবা ওয়ান্স এগেন। আমি মোহাম্মদ রিয়াদ হোসেন। তো ভিউয়ার্স, বড় মতো নতুন আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো সেটি হচ্ছে কি কম টাকার মধ্যে যারা রিকন্ডিশন এসি খুঁজতেছেন, রিকন্ডিশন এসি আপনারা ইউজ করতে চাচ্ছেন, তো সেই কম টাকার মধ্যে এসিগুলো কোথায় পাবেন, কীভাবে পাবেন, আপনারা কীভাবে সুযোগ সুবিধা দিচ্ছে, কতদিনে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে। যে দোকানটি নাতে আসছে, এই দোকানটির নাম হচ্ছে শরীয়তপুর রেফ্রিজারেটর অ্যান্ড এন্টারপ্রাইজ। তো আজকে যে ভাই আমাদেরকে এই দোকানে হেল্প করবে, দোকানের মালিক, তো আমরা সোজা চলে যাব বড় ভাইয়ের কাছে। তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন ভাই কী কী সুযোগ সুবিধা দিচ্ছে আপনাদেরকে। তো আজকে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি আপনার দোকানে যে রিকন্ডিশন এসিগুলো আছে, কী কী সুযোগ সুবিধা সেল করতেছেন, কত টাকার মধ্যে সেল করতেছেন, সেগুলো যদি তাদেরকে একটু ধারণা দিতেন তাহলে তাদের অনেক উপকার হবে আর কি। আমার এখানে সেকেন্ড হ্যান্ড সব ব্র্যান্ডের এসি আছে, জেনারেল, প্যানাসোনিক, কেরিয়ার, এরপর হচ্ছে এলজি, হায়ার, মানে সেকেন্ড হ্যান্ড হিসাবে যত প্রোডাক্ট আছে সবই এখানে পাওয়া যাবে। 6 মাস থেকে 1 বছর, 1.5 বছর ইউজ সব ধরনের প্রোডাক্ট এখানে আছে কমের মধ্যে, মানে নতুন থেকে মোটামুটি 50% সর্বনিম্ন প্রাইস কতর মধ্যে আপনাদের আছে? যেটা 1 টন সর্বনিম্ন 1 টন সর্বনিম্ন 15, আর সর্ব হাইস্ট কত আছে? 1 টন 25 থেকে 15, আর 1.5 টন হয়েছে 20 থেকে 30, আর 2 টন হয়েছে 30 থেকে 35। 30 থেকে 35। সেই এইটার মধ্যে কি আপনি ইনস্টলেশন, তারপর হচ্ছে ডেলিভারি, ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের দিচ্ছেন এগুলো এই প্রাইসে? সবকটাই এর ভিতরেই 6 মাস পাবে ওয়ারেন্টিটা, যেটা সার্ভিস যে কোনো সমস্যা হবে, যা কিছু হলো ওটা আমাদের লোক যে ফোন দেওয়ার 1 ঘন্টার মধ্যে যা ঠিক করে দিবে। আর আমরা ফিটিংটা ফ্রি দিতেছি, এর সাথে 10 ফিট পাইপ পেতেছে আর ফিটিং ফ্রি পেতেছে। আর যারা ঢাকার বাইরে যদি এই প্রোডাক্টটা নিতে চায়, কিনতে চায়, তাহলে তাদের জন্য আপনি কিভাবে এই ফ্যাসিলিটিটা দিবেন? ঢাকার বাইরে যদি যায় তখন 10 ফিট পাইপ প্লাস ফিটিং এটা ফ্রি পাবে, কিন্তু যাতায়াত যে খরচটা, ভাড়া, এসি ক্যারিং খরচটা এটা তাদের বহন করতে হবে। কিন্তু আমরা ওখানে যাই ফিটিং করে দিব, তাতে আমাদের সময় যাবে বেশি, কিন্তু সার্ভিস একই, সমস্যা নেই। তো ভিউয়ার্স, বুঝতেই তো পারলেন ভাই, আপনাদের যদি ঢাকার মধ্যে কেউ এসিগুলো কিনতে চান তাহলে আপনারা ফ্রি ইনস্টলেশন পেয়ে যাবেন। আর যে ডেলিভারির যে খরচটা আছে, চার্জটা আছে, সেটা আপনাদের বহন করতে হবে। তার মাঝে বলে রাখি, আপনাদের 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এখান থেকে। তো আজকে আমরা কথা না বাড়াই আমরা চলে যাব প্রোডাক্টগুলো দেখবো, এক এক করে যে প্রোডাক্টগুলো আছে আমরা সেগুলো আপনাকে দেখাবো এবং প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই, প্রথম যে এসিটা দেখাচ্ছেন এটা কি এসি? এটা হলো মিৎসুবিশি, এটা 2 টন, এটা আমাদের ফিটিং প্লাস 6 মাসের ওয়ারেন্টি সহকারে, এটা পড়বে আপনার 32,000 টাকা। তো ভিউয়ার্স, 2 টন মিৎসুবিশি পেয়ে যাবেন আপনারা 32,000 টাকার মধ্যে। তারপরে আছে কোনগুলো দেখ? তারপর আছে আপনার জেনারেল, মালয়েশিয়ান জেনারেল, এটা 2 টন, এটা পড়বে 32,000 ফিটিং সহকারে, 6 মাসের ওয়ারেন্টি। তারপর আছে শার্প, এটা পড়বে হলো 25,000। শার্প কত? 25,000। এটা কয় টন? এটা 1.5 টন। 1.5 টন হচ্ছে 25,000 টাকা। এটাও একই, সবকিছু একই থাকতেছে। তো আরো কি কি এসি আছে সেটা আমরা তারপর এক এক করে 1 টন এলজি। 1 টন এলজি। এলজি পড়বে 1 টন এলজি পড়বে হলো 23,000 টাকা। 1 টন এলজি পড়বে হচ্ছে 23,000 টাকা দাম, না? 23,000 টাকা। তারপর আর কি কি আছে? আর একটা আছে মালয়েশিয়ান জেনারেল, এটা পড়বে 20,000 টাকা। মালয়েশিয়ান জেনারেল 1 টন, এটা হচ্ছে 1 টন এসি, না? 1 টন পেয়ে যাবেন। এটা আসলে আমি একটা জিনিস জানতে চাচ্ছি ভাই, তো সেটা হচ্ছে এগুলো কেমন, কতদিন ইউজ হয়েছে? এগুলো 6 মাস থেকে 1 বছর, হাইস্ট 1.5 বছর, এর বেশি কোনোটা ইউজ হয় না। এই এসিটা 6 মাস ইউজ হয়েছে, পূর্বের এসিটাও 6 মাস, এগুলো 1 বছর, এই এসিটা 1 বছর, এগুলো 1 থেকে 1.5 বছর। 1 থেকে 1.5 বছরের মধ্যে ইউজ হয়েছে আপনার পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমাদের আরও ভালো চমৎকার এসি আছে। আমরা চমৎকার এসিগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। 1 টন হায়ার, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 25,000। এটা 6 মাস ইউজ, মাত্র 6 মাস ইউজ হয়েছে। এটা নতুন প্রাইস কত কি আপনি জানেন? এটার নতুন প্রাইস হয়েছে 45,000। 45,000 টাকা। এটা নতুন প্রাইস হচ্ছে 45,000 টাকা। আর এটা পেয়ে যাবেন মাত্র কত? 25,000 টাকার মধ্যে আপনি ফ্রি ইনস্টলেশন সব পেয়ে যাবেন। 10 ফিট কভার পাইপ, এর সাথে 10 ফিট কভার পাইপ থাকতেছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেছেন হায়ার এসিটা দেখালাম। তারপর হচ্ছে আমরা এখানে আরো দেখতেছি মিলার এসিটা। এটা দাম পড়বে, এটা কত টন? এটা 1.5 টন, এটা পড়বে 25,000।
1.5 টন 25,000 টাকা মিলার। এটাও ইউজ হয়েছে মনে করতে 2 বছরের মতো না, 2 বছর, 1 বছর ইউজ হয়েছে। তো আর এটার সাথে যে কম্প্রেসারগুলো আছে, এই কম্প্রেসারগুলো কি অরিজিনাল না আপনার লাগানো হয়? না, আমরা যেটা কম্প্রেসার লাগানো হয় না, বেশিরভাগই অরিজিনাল থাকে, তবে দুটো গ্যাস দিতে হয় বা ক্যাপাসিটি চেঞ্জ করতে হয় এরকম। এই ছোটোখাটো এই বিষয়গুলো একটু প্রবলেম থাকেই, তো এগুলো কোনো সমস্যা না। আপনার কম্প্রেসারটা অরিজিনালি পেয়ে যাচ্ছেন। এখানে যত এসি দেখতেছেন সবগুলো আপনারা অরিজিনাল কম্প্রেসারগুলো পেয়ে যাবেন। আর এইগুলো তো হচ্ছে আপনার 22 নাম্বার গ্যাসের এসি না? হ্যাঁ, 22 নাম্বার, সম্পূর্ণই 22 নাম্বার গ্যাসের। 22 নাম্বার এসির গ্যাসগুলো তো আপনার খুবই ভালো হয়, এসিগুলো খুবই ভালো হয় আমি যেটা জানি। এখন যে নতুন এসি আছে, নতুন এসি চাইতেও তো মনে হয় যে ভালো টিকসই অনেক এসিগুলো। আগের এসি আছে সম্পূর্ণটাই 22 গ্যাসের, আর প্রত্যেকটা এসি বর্তমানের এসি থেকে অনেক হেভি, কারণ এখন যা ইনপুট হইতাছে সবই চায়না থেকে। আর চায়নার এসি ওরা একটু লো কোয়ালিটি দিতেছে, আর এগুলো সবই হইলো কারণ চায়নার ভিতরে ABC আছে। প্রথমে আগের যে মডেলগুলা প্রত্যেকটা এসি হেভি অন থেকে হেভি। তো ভিউয়ার্স, এখানে আপনারা আসলে অবশ্যই আরও ভালো ভালো এসি পেয়ে যাবেন। এখানে প্যানাসোনিক আছে, প্যানাসোনিক ইনভার্টারও আছে, নন ইনভার্টার আছে, তারপর বিভিন্ন রকমের এসি আছে, আমার পিছনে দেখতেই পারতেছেন। তো তাদের স্টকে প্রচুর এসি আছে, আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে চাইলে আপনারা এই এসিগুলো কিনে নিয়ে যেতে পারবেন যে একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। তাদেরকে 1 টন থেকে আপনার 5 টন পর্যন্ত যত এসি আছে আপনারা সব এসিগুলো পেয়ে যাবেন। তো এখানে আরও দেখতেছেন আপনারা, এখানে শার্পের ইকো ইনভার্টার একটা এসি দেখতেছি, খুবই ভালো একটা এসি ইকো। তো তারপর হচ্ছে আপনার পিছনে আরও জেনারেল আছে, তারপরে LG আছে। তো এখানে আপনারা আসলে আপনাদের চয়েস মতো দেখে বা আপনারা চাইলে অনলাইনেও চাইলে কেনাকাটা কিনতে পারবেন অনলাইনে। তো এই যে এইখানে আরও দেখতেছেন অরিজিনাল যে জেনারেল এসিগুলো আছে জাপানি, এসিগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার এসিগুলো, খুব ভালো সার্ভিস, আমি যেটা জানি খুবই ভালো সার্ভিস পেয়ে যাবেন। তারপরে 1 টনের এখানে নিচে জেনারেল আছে, অরিজিনাল জেনারেল 1 টন, এই জেনারেল এসিগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ এই এসিটি কিনতে চান, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের ভাইদের ফোন নাম্বারগুলো আপনারা পেয়ে যাবেন, চাইলে ওখান থেকে ফোন নাম্বারটা নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি এমন রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আর আপনারা যদি এই এসিগুলো আরও কিনতে চান, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে www.serviceseva.com। এখানে নিত্য নতুন আপনার এয়ার কন্ডিশন এবং রিকন্ডিশন, এয়ার কন্ডিশন যত প্রোডাক্ট আছে আপনারা সব প্রোডাক্টে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং কি ওভারঅল বাংলাদেশে আপনার যে কোনো জায়গা আপনাদের এসি, ফ্রিজ, যে কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রবলেম হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওভারঅল বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।